আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি একটি ভিন্ন ধর্মীর রান্নার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই রেসিপি ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দের, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। রান্নার উপকরণ এক নজর দেখে চলুন রান্নাটি শুরু করি। প্রথমে একটি কড়াইয়ে নিয়ে নিয়েছি 1/3 কাপ পরিমাণ রান্নার তেল। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 1/3 কাপ পরিমাণ রসুন কুচি। এবার 3 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ যখন হালকা ভেজে আসবে তখন এর ভিতরে দিয়ে দিলাম 4 থেকে 5টি কাঁচামরিচ ফালি। এবার কাঁচামরিচ আর পেঁয়াজ আরও 1 মিনিটের মতো ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গোটা জিরা। জিরা দেওয়ার পরে আরও কিছুক্ষণ খুব ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি টাকি মাছ। টাকি মাছ বা শোল মাছ আমাদের সবার কাছে পরিচিত। আজকে আমি শেয়ার করছি আমার পছন্দের টাকি মাছের থুকথুকি। 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিটের মতো রান্না করে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কুচি করে কাটা আলু। এবার আলুর সাথে মাছ আর মশলা 3 মিনিটের মতো খুব ভালোভাবে মিশিয়ে নেব। 3 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ঢেকে দেব এবং রান্না করে নেব কিছুক্ষণ। এই সময় চুলার আঁচ মিডিয়াম টু লোতে থাকবে। 5 মিনিট পরে আমি আবারও নেড়ে দিচ্ছি। যেহেতু এটা আলুর তরকারি তাই নিচের দিকে লেগে যেতে পারে। এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। কিছুক্ষণ আরো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ পানি। এই পানিটা আমি ব্যবহার করছি আলু আর মাছ সিদ্ধ করার জন্য। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 7 মিনিটের মতো। তবে রান্নার ফাঁকে ফাঁকে অবশ্যই 1 বার 2 বার নেড়ে দিতে হবে। এভাবে নাড়াচাড়ার এক পর্যায়ে দেখবেন তরকারিতে তেল ভেসে উঠেছে। তখন দিয়ে দেব আরো 1/2 কাপ পরিমাণ পানি। এই পানিটা আমি ব্যবহার করছি তরকারিতে ক্রিমি ক্রিমি একটা ভাব নেওয়ার জন্য। এবার আবারও ঢেকে দেব এবং রান্না করব। 3 মিনিটের মতো রান্না করে নেওয়ার পরে আমি ঢাকনা তুলে আবারও নেড়ে দিচ্ছি। তরকারি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন তরকারিটা কতটা ক্রিমি হয়েছে। পানির পরিমাণ যখন অনেকটা কমে আসবে তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এবার চুলা বন্ধ করে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমার মায়ের হাতের রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।